গ্রাম বাংলার প্রান্তিক সৌন্দর্য। দেখো আকাশটা কি সুন্দর আভা, আর এত বাতাস যে বাতাসের পথটা পর্যন্ত ভাসে যেতেছে। দেখো মাঠের সমানে গরু চড়তেছে, আর এমন জায়গায় যে বাতাসের একটা শুরু শব্দ, সেই শব্দটা কিন্তু তোমরা অবশ্যই শুনতে পেরেছ। আর দেখো বক আর গরু একসাথে কিন্তু খাচ্ছে, গরু খাচ্ছে ঘাস, আর গরুটা হাইটে যাওয়ার সঙ্গে সঙ্গে যে যে মাছ বের হয়ে আসে ওইটা কিন্তু বক খাইতেছে। দেখো কি প্রাণবন্ত একটা শব্দ। এই শব্দটা কেন হলো? বাতাসের চোটে জানলাটা থাম করে লেগে গেছে। ওই দেখো গরু খাচ্ছে, আর তার পাশে দুটো বক হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য। এই যে এখন ধান ক্ষেত ফাঁকা, মাঠ ফাঁকা, মাঠে প্রচুর গরু চড়তেছে। আকাশটা একদম উপর থেকে নীল হয়ে সাদা হয়ে মাটিতে এসে যেন মিশে গেছে, দিগন্ত জোড়া মাঠ। সেই মাঠটাই হচ্ছে এই যে এখানে ধবলি রে আন গোহালি, সাদা গরু ধবলি। দেখো বগ আইসা উইরা উইরা মাছ খাইতেছে। কি যে অনাবিল সৌন্দর্য। দেখো আকাশটা তো একদম সাজে সাজে আছে, আর বাতাসটা শোনো একদম শব্দ করে আসা বাতাসের শব্দ হচ্ছে। সত্যি খুবই সুন্দর আমাদের এই গ্রাম। দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম। বাতাসের কি শব্দ দেখো, সত্যি মন ছুঁয়ে যায়। পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। সত্যি সকল দেশের সেরা আমার দেশ বাংলাদেশ। দেখো মাঠে কি সুন্দর গরু চড়তেছে, ফাঁকা মাঠ গরু চড়তেছে। আর এখন কিন্তু মাছ মারার প্রচুর হিড়িক পড়ছে। মাঠে যদিও ফসল নেই, এই সৌন্দর্যটা অন্যরকম। আবার যখন ফসল ফলানো থাকে তখন তার সৌন্দর্য সেটা নয়ন ফেরানো যায় না। দেখো আর এখন তো মাছ ধরার হিড়িক, সব জায়গায় মাছ ধরা আর মাছ ধরা। আজকে প্রচুর বাতাস, বাতাসের শব্দ। আর বিশেষ করে এই প্রখর রৌদ্রে আকাশটা এত সুন্দর হয়, সে কি আর সত্যি চোখ ফেরানো যায় না। যেন দূরের গায়ে আকাশ যে মিশে গেছে।